যে আপনাকে এখানে জড়া দিল হয় বালুগুটি কাড়াল মেলা কমিটি কি বলবেন এই কমিটিকে? ঠিকই আছে, কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ আমার তরফ থেকে। আপনার কাড়া লড়াই? আমার কাড়া লড়াই হবে ফাগুন মাস দিকে। ফাগুন মাস দিকে? আচ্ছা, আপডেট তো আপনি বলেছিলেন কাড়াই নাকি নদীর পাথর ভাঙিয়ে দিয়েছে। হ্যাঁ ভাঙছে, কিন্তু তার মানিবে কি নাই মনে হয়? হ্যাঁ, যদি মাথা দে नमस्कार, हमें अशोक और अपना एन पीआरपी यूट्यूब चैनल भिडियोर पर्दाय बंदी आसें। तो जैक आज हमें उस्थित होना थाना अंतर्गत बालुगुटी ग्रामे। तो अपना पूर्व आपडेट पे बालुगुटी काड़ालड़ाई मेला कमिटी काड़ा लड़ाई आयोजन करें। तो कब लड़ाई, कथाय लड़ाई, कथा लड़ाई बोलते बालुगुटी ग्रामे लड़ाई। तो कतगुला काड़ा आज कौन काड़ा कत प्राइज अपना अवश्य और एक बार पुनर विस्तारित भावे जानते पब्लें। तो जमा संगे रही है बालुगुटी काड़ालड़ाई मेला कमिटी विशिष्ट मेला परिचालक तुम्हारे जानी साक्षात्कार माध्यमे। नमस्कार, आमार नाम हलो सागरचंद्र महतो, बाबार नाम हलो बंशीधर महतो, ग्राम बालकडी, पोस्ट बालकडी, थाना केंदा, जिला पुरुलिया। और आमादेर लड़ाईटार तारीख हलो 12 माघ, इंग्रेजी हलो 27/1/2024। तो अपना आसरे कतगुला काड़ा आछे एबं कोन काड़ा कत पेराय आर एकबार पुनराय परिष्कार करे बोलुन। आमादेर काड़ाय आमादेर 7टी काड़ा आछे। एक नम्बर काड़ाय आछे 31,000 टाका, दो नम्बर काड़ाय आछे 21,000 टाका, तीन नम्बर काड़ाय आछे 15,000 टाका, चार नम्बर काड़ाय आछे 10,000 टाका, पाँच छय सात ए तीनटा काड़ाय माने एक एकटा काड़ाय 5,000 टाका करे प्राइज आछे। एबं ओई सात नम्बर काड़ाटा द्वितीय चान्स आछे, सेटा 3,000 टाका, बयस तार 4 दाँत। अच्छा अच्छा, तो अपना आपडेट तो आगे बारे छो ए आधार कार्ड को जमा पड़े एन मैं कि आधार कार्ड पड़े कि नम्बर कार्ड है और कि आधार कार्ड पड़े नाई। आज के हमारे एक नम्बर काड़ार नडिहा लक्ष्मीकान्त बाबू जमा करलें आधार कार्ड। अच्छा, मैं जे काड़ाटा हलो आगेकार मैं गत बचर वरुण बाबूर छो से काड़ाटर आज आधार कार्ड हमारे ये जमा कर लो। अच्छा अच्छा अच्छा, मैं जमा कर लेते मैं कन्फार्मिंग कर। हाँ, कथा यूट्यूबटा बोल उठिल जो जदि लागनी कार्ड आगे पाए थी तेल शेष डेट पर्त भालब ना। अच्छा अच्छा, से हिसाब वो जखने आज जमा कर लो एवं आज एकदम कन्फार्म कर दिए मैं या कर देव। अच्छा अच्छा, तब जोड़ा कन्फार्म हो? हाँ, वो कन्फार्म। अच्छा अच्छा, बाकी दुई तीन गुला कबे ओटा आधार कार्ड ओटा देखुन दो नम्बर टाई पड़े सभापति हासदा छोटपुंचा, तीन नम्बरे पड़े नाई, चार नम्बरे पड़े देवाशीष महतो जोरदार, पाँच नम्बरे पड़े नाई, छ नम्बरे पड़े माठार, सेटा आमार काछे आधार कार्ड नाई किए, आर सात नम्बरे पड़े पिंटू महतो बादशा, सुमंत मद्दना जामबाद महेशपुर केंदा, वंशी सहिस टाटाड़ी आ दिलीप गोप दरड़ी। अच्छा अच्छा, मैं बाकी गुला दो एक टा करे पड़े तीन और वही पाँच बाद नहीं। हाँ, तो वही काड़ागिलार बोली आप माने जाओ आधा दो एक टा पड़े एक डेटे हमारा समस्त काड़ार कन्फार्म कर देव। अच्छा अच्छा, अपना मेला तेल 12 माघ। 12 माघ आधार कार्ड कत दिन पर्यंत जमा लेबें? हमारे तो डेट दिया आछे के जान कत जानुआर 20 तारीख पर्यंत, तार आगे जदि लागनी काड़ा पाए जाए ताहले तार आगे हो जाते पारे। अच्छा, मान रे कोन निर्दिष्ट नाही ओटा स्वाभाविक। हां, 20 तारीख लास्ट। हाँ, लास्ट डेट। तले जाय काजे एक नम्बरटा जोड़ा होई गेलो। हां, होई गेलो। अच्छा अच्छा, तो आपनारा सकले जानें जेटा जे आपनारा जे काड़ा लड़ाई अनेक दिन धरे आपनारा अपेक्षाकृत छिलेन नडिया ग्रामे लक्ष्मीकान्त बाबुर काड़ा लड़ाई देखार जन्य, सेई काड़ा जोड़ा आज कि एखाने कनफार्म हलो बालुगुटी ग्रामेर एक नम्बर काड़ार साथे जार प्राइज रही है 31,000 टाका। हाँ, 31,000 टाका आछे। तो ये एक चान्स आछे कि द्वितीय चान्स आछे? ना, द्वितीय चान्स ना, एक चान्स ही आछे। अच्छा, तो जे आमार संगे उपस्थित रहेछेन खुबई सुनामधन्य काड़ार मालिक लक्ष्मीकान्त बाबू एवं वरुण बाबू रयेछे एवं आमार डान पाशे रयेछे सन्देश बाबू मिसिड्डी ग्रामेर। तो जाओ आमि एबार सरासरि चले जाच्छि सेई लक्ष्मीकान्त बाबू साक्षात्कारे, तार काड़ा केमन कि प्रस्तुति नियेछेन। नमस्कार। हाँ नमस्कार, आपनार टुकु नाम नाम हम लक्ष्मीकान्त महतो, ग्राम नडिया, पोस्ट ऑफिस गोपालनगर, थाना मानवाजा, जिला पुरुलिया। अच्छा अच्छा, तेल जो आपके जड़ा दिल बालुगुटी काड़ालड़ाई मेला कमिटी की बोलें? कमिटी की
ठीक ही अच्छे कमिटी के अशेष अशेष धन्यवाद हमारे तरफ थे लड़ाई भलो हो आशा रखी आर अपना जो दर्शक जाने जे लड़ाई दुर्दान्त देखा हाँ माथा दिले लड़ाई होवे कर की अच्छा माने बोला तो जाबे नहीं कड़ा साथे कोथाय की होवे ना होवे तब आशा करछी जे लड़ाई होवे अच्छा लगनी कड़ा बड़ माथा दिले के होइछ अच्छा अच्छा तो कमिटी के ओटा अनुरोध करबो जेवन अस्त अस्त माने या करा होय आर की कड़ा तो छाड़े हां अस्त अस्त कोले जायो नहीं तो फोर हां दर्शक देखती होवे लड़ाई होले देखती होवे कर की हाँ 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 ठीक है तार दौड़े गलो भिड़के गलो कौन दिए आर हलो ही नहीं इरकम होते होई छ मने होछि और के जगह हां हां कारण दूर दूरंत थेके दर्शक आसे ना लड़ाईटा एक नंबर लड़ाईटा देखा चुने बेसी भाग दर्शक आसे सेटा जदि आस्ते आस्ते टुकु छड़ाय तले भालो हां भालो तले बहुत चांस थाके तो एरपर आमादे संगीर उपस्थित रहेछेन जेटा लक्ष्मीकांत बाबुर काड़ा जिनि देखभाल करेन तो उनाको आमी किछु कथा बोलार जिनि आमी अनुरोध करछि নমস্কার আপনাকে নমস্কার তাহলে আপনি তো কাড়াটা দেখভাল করেন হুম প্রস্তুতি কি রকম প্রস্তুতি ভালো আছে মোটামুটি আচ্ছা কত কালকের আপডেট তো আপনি বলেছিলেন কাড়া নাকি নদীর পাথর ভাঙিয়ে দিয়েছে হ্যাঁ ভাঙছে তাহলে কিনা তার মানবেক নাই মনে হচ্ছে হ্যাঁ যদি মাথা দেই তো মানবেক নাই আচ্ছা আচ্ছা দানা মাথা দিলে তার বলা যায় না আচ্ছা আচ্ছা তো মোটামুটি মাথা দিলে অবশ্য আধা ঘন্টার উপরে লড়াই দেখাবো আর কিনা কমিটি বলে যে আস্তে আস্তে যাতে কাড়াটা ছাড়ে আচ্ছা দোনা দোনি না করে হ্যাঁ হ্যাঁ তাহলে দর্শক লড়াইটা দেখতে পাওয়া ভালো হবে হ্যাঁ হ্যাঁ তো এই বলে আমি এখানে সমাপ্ত করে দিছি আচ্ছা আচ্ছা তা কাড়া তখন একটু ভোল্টেজ দিতে হবে না আমরা ভোল্টেজ নাই ওই তো আমরা বলি দিয়ে মাথা দেওয়ার পরেই ভোল্টেজ দেখা মাথা দেওয়ার পরে ভোল্টেজ আর আমরা 12 মাসে কেই থাকে বলি দিয়ে আচ্ছা তো যে আমাদের সঙ্গে রয়েছেন খুবই সুনামধন্য কাড়া মালিক বরুণ বাবু ওনাকে আমি কিছু কথা বলার জন্য অনুরোধ করছি এই যে আপনাকে তো সকলে জানে হ্যাঁ নমস্কার আপনার নাম ঠিকানা তো বলুন আমার নাম হচ্ছে বরুণ মাহাতো গ্রাম দেলাং পোস্ট অফিস টাটাড়ি থানা পুঞ্চা জেলা পুরুলিয়া আচ্ছা আচ্ছা দর্শকদের যদি কিছু বলেন এই যে জোড়া দিল আপনাদেরকে দর্শক জোড়া পায় আমাদের খুশি আছে আনন্দিত আছে কাড়া আমাদের মোটামুটি লড়াই ভালোই দেখাবে আচ্ছা আচ্ছা আর বিধানদার যে সাগরদার কাড়াটা আছে কাড়াটাও মোটামুটি ভালো মানে দুর্দান্ত কাড়া লড়াই দেখায় সব জায়গায় দেখাইছে আর এই জন্য দুটোই জোরাল কাড়াই বটে যাই লড়াই সব দর্শককে আনন্দ দিবে তো আমরা মনে করছি যে ঠিকভাবে কাড়া গিলে লাগালে আধা ঘন্টার উপরেই পেরে যাবে লড়াইটা তো আরেকবার আমি পুনরায় সেই সাগরদার কাছে চলে যাচ্ছি মেলায় যে নিয়মকানুন রয়েছে সেই ব্যাপারে আমি চলে যাচ্ছি তাছাড়া মেলা যদি আর কোনো প্রোগ্রাম আছে তো আপনাদের মেলা যে নিয়মকানুনগুলো রয়েছে কাড়া লড়াই যদি একটু বলুন দেখুন যা নিয়ম চলে যাচ্ছে সেটাই আমাদের ওইখানে হবে আচ্ছা মানে মদ আর মাংস এটা টোটালি বন্ধ হ্যাঁ যেটা জেলা কমিটি প্রতিটা মেলা লাগু করেছিল হ্যাঁ ওটা বন্ধই থাকবে মদ আর মাংস আর মহিলাদের বসার জন্য মানে আলাদা জায়গা থাকবে এবং বাইরে থেকে যদি কোনো মহিলা আসে তার খাবারও ব্যবস্থা থাকবে আচ্ছা আর আমার শুধু মহিলাদেরই আচ্ছা আর আমাদের কাড়া লড়াই লাগা উদ্দেশ্য হলো লোককে দর্শককে কাড়া লড়াই দেখা আমরা ছাড়ি আস্তে আস্তেই তবে এবার যদি কোনো করে কাড়া পুচকে পাচকে দৌড়ে চলে গেল সে ব্যাপারটা আলাদা তবে আমাদের কাড়া দৌড়ে নাই ও আস্তে আস্তেই লেগে আর ছাড়িয়ে দিই তারপরে এবার যার বল থাকে সেই ভাগাই আমরা লড়াইটা করি মানুষকে লড়াই লাগা লড়াইটা দেখার জন্যে আমরা ওই তাড়িয়ে বা ভিড়কায় ভাগাবার জন্যে নাই লড়াই করি আচ্ছা আচ্ছা ওই মাথা জুড়ে জুড়ে ব্যাপারটা ও মানে আমাদের এক কমিটির সিদ্ধান্ত আছে যে মাথা না জুড়লে প্রাইজ দেওয়া হবে কি নাই আর মাথা জুড়িয়ে যে কিনে জুড়বে তাড়িতে তাড়িতে লেগে যদি অন্য জায়গায় যে মাথা জুড়ে বা গেলে তাও প্রাইজটা দিব আমরা মানে আপনাদের এই মজাই মানে ওই মাথা জুড়ে পরাজিত হ্যাঁ হ্যাঁ আচ্ছা আর কোনো প্রোগ্রাম আছে নাকি আর প্রোগ্রাম বলতে মানে সেদিনেই 12 তারিখেই আছে সন্ধ্যার সময় আছে ঝুমন আছে নাকি ঝুমন নাচ আছে কোন টিম নাচ ঝুমন নাচ আছে মানে সন্ধ্যার থেকে তারপর আছে তিনটা ছৌ নাচ পার্টি মানে গোটা নাইটের প্রোগ্রাম আছে ছৌ নাচ পার্টি গুলো হলো রুখামাটি পানি পাথর দু নম্বরে হলো সনত মাহাতো বিড়িয়া
বিড়রা পটমদা আর তিন নম্বরে হল রয়্যাল ছো একাডেমি স্বর্গীয় সুখেন ডাক্তারের পার্টি। তাহলে সকালে কাটা ওড়ে সন্ধ্যায় ঝুমুন নাচ আর বিকাল রাতে ছৌ নাচ। আর তারপরের দিন দশটা থেকে মোরগ লড়াই মানে তেরোই মা গুটা। হ্যাঁ প্রাইজ আছে 2500 করে আছে দশটা, 1000 করে 1000 করে আছে 15টা, আর 500 আছে 20টা। আচ্ছা আচ্ছা তাহলে মুরগ লড়াইটা পুরো মানে হাই ভোল্টেজেই হবে আশা করছি তো। ভালোই প্রাইজ আছে। হ্যাঁ তো আপনারা সমস্ত বিবরণ জানতে পারলেন। তো এখনও কাড়ার জোড়া হয় নাই, বাকি কাড়াগুলো জোড়া হয় নাই। তো যারা যারা এখনও নাম দিব দিব ভাবছেন অতি অবশ্যই নামটা দিয়ে দেবেন, আমি অবশ্যই স্ক্রিনে এদের কমিটির নাম্বার দিয়ে দেবো। তো যাই হোক আমাদের সঙ্গে আর উপস্থিত রয়েছেন সন্তোষবাবু, ভিডিওর মধ্যে আছে যেহেতু দু এক কথা না বললে চলবে নাই। নমস্কার আপনাকে। নমস্কার। তো নাম ঠিকানা অলরেডি সবাই জানেই। তো দর্শক বলছে আপনার কাড়া লড়াই পরবর্তী কবে দেখতে পাবো? কাড়া লড়াই যে 12ই মাঘ এটা হচ্ছে, এটা সবাই দেখতে পাবে। এসব লাগনি কাড়াই জড় হয়েছে। না না আপনার কাড়া লড়াই? আমার কাড়া লড়াই হবে ফাগুন মাস দিকে। ফাগুন মাস দিকে? আচ্ছা সেটা আপডেট ওটা দেওয়া হবে। তো মেলা সম্বন্ধে যদি কিছু বলেন। মেলার সম্বন্ধে মানে দেখো এই কাড়াটা লাগনি কাড়া জল হয়েছে, ওই জন্যে আলি জোড়াটা কনফার্ম করার জন্য যেহেতু নাম দিল লক্ষ্মীকান্ত মাহাতো নডিয়া, তাহলে বলি এই আল্লাহর ভালো কাড়া নাই পাওয়া হোক তাহলে এইটার সঙ্গেই কনফার্ম করে দেওয়া হোক, ওই জন্যে আসা হইল জোড়া কনফার্ম করতে। আর জোড়াটাও মানে গ্রামে সবারই মত আছে এইটাই যে হ্যাঁ লাগনি কাড়ার সঙ্গেই লাগাবো। প্রাইজও আছে 31,000, আর গ্রাম কমিটি বলল যে যদি উনার কাড়ায় না ভাগাতে পারে আমাদের কাড়াকে তাহলে 15,000 টাকা আগে সান্ত্বনা দেওয়া হবে। আর ভাগালে 31,000। আর আমার সাথে গ্রাম কমিটিও কিছু আছে, ওয়াদার কথা ওরাও কিছু বলছে শুনে না। বলো বলো জোড়াটা কেমন হবে? নমস্কার, আমার নাম মথুর মাঝি, গ্রাম বালকডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া। বরুণবাবুর লক্ষ্মীকান্ত বাবুর সাথে জোড়া হয়েছে, এটি আমার খুব ভালো লাগলো। হ্যাঁ লড়াই মোটামুটি হাড্ডাহাড্ডি হবে। হ্যাঁ জয় পরাজয় আলাদা ব্যাপার, কিন্তু লড়াই দুর্দান্ত হবে। সাক্ষাৎকারটা বিশেষ লম্বা করছি নেই। তো ধন্যবাদ জানাবো উপস্থিত সমস্ত কাড়ারসিক কাড়া মালিকদের, উপস্থিত এই যে আমাদের সন্তোষবাবু এবং স্বাগতদা, তাছাড়া লক্ষ্মীকান্তবাবু রয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানাবো তাদের মূল্যবান সময় আমাদের চ্যানেলকে দেওয়ার জন্য। তো এখানে শেষ করছি, দেখা যাচ্ছে পরবর্তী কোনো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হি জয় মানুষ।